অনেকে বাইকে পপ আপ হরেন লাগাতে চান না, কেন পুলিশে মামলা দিবে। তো তাদের জন্য এই ভিডিওটা। আপনি পপ আপ হরেন লাগাবেন, পুলিশ দেখলে আপনি খালি সুইচটা চাপ দেবেন, আপনার গাড়ির যে জেনুইন হরেন সেটাই বাজবে। তো আজকের ভিডিও হচ্ছে এই 4B গাড়িতে আমরা একটা হরেন লাগাবো পপ আপ, তার সাথে একটা সুইচ দিয়ে দেবো। সুইচের মধ্যে অন অন অফ অপশন থাকবে। যখন আমরা সুইচ গাড়িরটা বাজাবো তখন সুইচ এক সাইডে দিয়ে দেবো, তখন হচ্ছে গাড়িটা বাজবে। যখন মাঝখানে দিব তখন কিছুই বাজবে না, যখন সামনে দিব তখন পপ আপ হরেনটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।